সার্কিট ডায়াগ্রাম অনুসারে আমরা এখন আরডুইনোর সাথে সেন্সরগুলো কানেক্ট করব। প্রথমে আমি নিলাম যে সেন্সরটা, এটা মূলত হচ্ছে লাইন ফলোয়ার রোবটের জন্য ব্যবহার করা হয়। আমি এটাকে একটু বাঁকিয়ে নিলাম যাতে শুধু আমরা আইআর রিসিভারটা ইউজ করতে পারি। এটা তিনটা প্রান্ত, এই যে দেখেন, প্রথমটা হচ্ছে ভিসিসি অর্থাৎ পজিটিভ, মাঝখানটা হচ্ছে গ্রাউন্ড, এরপরটা হচ্ছে আউটপুট পিন। এটাকে আমরা বসালাম। এরপরে এখান থেকে আমরা ভিসিসি থেকে ভিসিসি লাইন দিব। এই যে প্রথমটা থেকে আমরা 5 ভোল্ট দিব, যেটা ভিসিসি 5 ভোল্ট দিব। এটা হচ্ছে 5 ভোল্ট, এই যে এখানে 5 ভোল্ট আছে, এরকম যেখানে একটা দিলে হবে ভিসি ইন গ্রাউন্ড 5 ভোল্ট, এই যে 5 ভোল্ট দিলাম। আচ্ছা, এরপরে মাঝখানটা যেহেতু গ্রাউন্ড, আমরা গ্রাউন্ড দিব। মাঝখানটা হচ্ছে গ্রাউন্ড, আমরা এখন গ্রাউন্ড দিব। এই যে ভিনের এই যে দ্বিতীয় নম্বর পিনটা হচ্ছে গ্রাউন্ড দিলাম। এরপরে আমরা এই যে আউটপুট পিন থেকে 10K রেজিস্টার, মানে হচ্ছে 10K রেজিস্টারের মাধ্যমে গ্রাউন্ডে দিব, সেটাকে আমরা গ্রাউন্ড ধরে নিচ্ছি। এই পিনটাকে আমরা গ্রাউন্ডে যাবে, এবং এই পিন থেকেই একটা ইয়ে যাবে আরডুইনোর A2-তে, A0 A1 A2-তে। আচ্ছা, এখনো আমার মোটামুটি এটা বসানো শেষ। এখন আমরা কানেক্ট করব জিএসএম মডিউল। এই যে জিএসএম মডিউল, এখানে আমরা সিম ইউজ করছি। এই যে এখানে আমরা সিম ইউজ করছি, যে এখানে। আচ্ছা, জিএসএম মডিউলের এই যে এখানে দেবো আমরা 5 ভোল্ট, আর এখান থেকে নিব আমরা টিএক্স আরএক্স পিন, যে এখান থেকে মাঝখানে দুটো। আচ্ছা, এটা হচ্ছে আমার চার্জারের থেকে আমরা নিছি 5 ভোল্ট, আর এই দুটো হচ্ছে গ্রাউন্ড, আর এটা হচ্ছে 5 ভোল্ট। এই দুটো হচ্ছে গ্রাউন্ড, আর এটা হচ্ছে 5 ভোল্ট। আচ্ছা, তো আমরা এটাতে 5 ভোল্ট দিচ্ছি, যে এটা হচ্ছে 5 ভোল্ট 5 ভোল্ট দিলাম, গ্রাউন্ড দিলাম। আচ্ছা, এই যে সিগন্যাল মনে হয় পাইছে, হ্যাঁ সিগন্যাল পাইছে। 3 সেকেন্ড পর ব্লিঙ্ক করতেছে বাতিটা, দেখেন এই বাতিটা 3 সেকেন্ড পর ব্লিঙ্ক করতেছে। এই যে এখন আমরা এই দুটাতে হলুদটা যাবে আরডুইনোর, এই যে টেক্সটটা যাবে আরডুইনোর 3 নাম্বার পিনে, 0 1 2 3, এবং আরএসটা যাবে আরডুইনোর 2 নাম্বার পিনে, 0 1 2। আচ্ছা, এখন এই যে যেহেতু আমরা আলাদা আরডুইনোর পাওয়ার সাপ্লাই আর জিএসএম মডিউলের পাওয়ার সাপ্লাই এক নয়, সেজন্য আমরা জিএসএম মডিউলের গ্রাউন্ডের সাথে এই যে আরডুইনো গ্রাউন্ডে কানেক্ট করে দেব। সেজন্য আমরা এটাকে এখানেই গ্রাউন্ড কানেক্ট করলাম, করে এখান থেকে আমরা আরডুইনোতে গ্রাউন্ড দিয়ে দেবো। এই যে এখান থেকে আমরা আরডুইনোতে গ্রাউন্ড করে দিতেছি, এই যে গ্রাউন্ড করে দিলাম। আচ্ছা, এখন আমরা বাজার ইউজ করব, তো 12 নম্বর পিনে বাজার কানেক্ট করব। বাজারের পজিটিভ প্রান্ত যাবে 12 নম্বর পিনে, এই যে 8 9 10 11 12, এই যে 12 নম্বর পিনে দিলাম, এবং নেগেটিভ প্রান্ত যাবে গ্রাউন্ডে, যাতে এটা খুলে যেতে না যায়, সেজন্য আমরা যে এলইডি ঢুকিয়ে দিই, যাতে খুলে না যায়, সেজন্য দিলাম তারটা। আচ্ছা, আমরা গ্রাউন্ড এই যে বাজারের পিন কানেক্ট হয়ে গেছে। এখন আমরা আরডুইনো থেকে পাওয়ার দিব। এই যে পাওয়ার দিলাম, এবং আমাদের মোবাইল ফোনটিকে পাশে রাখবো, এই যে পাশে রাখলাম। এখন আমরা যখন মনে করেন যে ঘরে আগুন লাগলো, আপনি অফিসে আছেন বা বাসাতে নেই, তখন এই যে আমরা যখন যে আগুন দিব, এই যে এখানে আগুন দিলাম, যে আগুন লাগছে, তাহলে যে আশেপাশের যা মানুষ আছে সবাই সচেতন হয়ে গেল যে ঘরে আগুন লাগলো, বা অ্যালার্ম দিল, আর সাথে সাথে মোবাইলে একটা ফোন আসবে। এই যে দেখতে পাচ্ছেন ঘরে আগুন লাগছে, দেখেন একটা মোবাইলে ফোন আসছে, দেখেন এই যে এটা। এতে করে আমরা সচেতন হয়ে যেতে পারবো যে ঘরে আমাদের আগুন লেগেছে, আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারবো। এখন আমরা ব্যবহার করব যে ঘরে আগুন লাগলে কীভাবে ঘরে পানি দিবে সেটা, সেজন্য আমরা রিলে মডিউল ইউজ করব। প্রথমে রিলে মডিউলটিকে পাওয়ার দিতে হবে, সেজন্য কানেক্ট করে নেব আমরা।
রিলে মডিউলের এই যে গ্রাউন্ডের সাথে আমরা আরডুইনোর গ্রাউন্ড কানেক্ট করব। এই যে এটা হচ্ছে আরডুইনোর গ্রাউন্ড, এই যে গ্রাউন্ড কানেক্ট করলাম। আচ্ছা, এরপরে ভিসিসি কানেক্ট করব। এটা হচ্ছে ভিসিসি, এই যে ভিসিসি কানেক্ট করব। আমরা আরডুইনোটিকে অফ রাখছি, ভিসিসি কানেক্ট করব এবং আমরা 1 নম্বর চ্যানেল ইউজ করব, যেহেতু সেজন্য আমরা 1 নম্বর চ্যানেল ইউজ করব। এই যে 1 নম্বর চ্যানেল আমরা ইউজ করতেছি, 1 নম্বর চ্যানেল ইউজ করলাম। এটাকে এখানে রাখলাম, যে এখানে রাখলাম, একটু এদিকে রাখি। চ্যানেল 1 যাবে 5 নম্বর পিনে, অর্থাৎ মোটর যে পিনটা সেটা যাবে 5 নম্বর পিনে, আমরা দিলাম। এখন আমরা মোটরটি কানেক্ট করব চ্যানেল 1 এ। এই যে চ্যানেল 1 আমরা এখন আরডুইনোতে পাওয়ার দিব। পাওয়ার দিয়ে দেখি যে এটা পাওয়ার আছে কিনা। এই যে পাওয়ার আসছে, এই যে এটা পাওয়ার আসছে এবং জিএসএমটিকে আমরা এখন পাওয়ার দিব। আমরা এখন এই যে আগুন লাগিয়ে দেখবো যে রিলে বোর্ড কাজ করে কিনা, রিলেতে পাওয়ার আসে কিনা। এই যে যখন আমরা আগুন দিলাম, এই যে রিলের বাতি জ্বলতেছে, দেখতে পাইতেছেন। এই যে প্রয়োজনে আমরা আবার আগুন দিয়ে দেখাই। এই যে রিলে বাতি জ্বলতেছে এবং বাজার হচ্ছে। আমরা এখন মোটরটি কানেক্ট করব আরডুইনোর সাথে। এটা হচ্ছে আমাদের 12 ভোল্টের মোটর পাম্প আর কি, ওয়াটার পাম্প। এই যে এটা এক পাম্পটা আমরা দিব ইয়েতে রিলে বোর্ডে 1 নম্বর চ্যানেলে। এই যে আমরা দিলাম, রিলে বোর্ডে দিলাম এবং এটাকে এখন আমরা টাইট করে দেব। এই যে টাইট করে দিলাম। এখন এটা এই যে দ্বিতীয়টাতে আমরা একটা ইয়ে করব, দ্বিতীয়টাতে আমরা লাইন দেব। আমরা ইচ্ছে করলে এখানে এই যে বড় পাম্পগুলো ইউজ করতে পারি রিলে মডিউল ইউজ করে। আচ্ছা, এই যে এই 2 পাম্পটা আমরা এখন এই যে মোটরের জন্য 12 ভোল্ট সাপ্লাই দিব। এটা হচ্ছে আমাদের 12 ভোল্ট সাপ্লাই। এই যে এটা আমাদের 12 ভোল্ট সাপ্লাই, এটা আমরা দিলাম। এটা হচ্ছে আমাদের 12 ভোল্ট সাপ্লাই। আচ্ছা, এখন আমরা যে রিএসএম মডিউলটিকে পাওয়ার দিব। আচ্ছা, এই যে রিএসএম মডিউলে যে পাওয়ার আসছে। এখন যখন আমরা এই যে ইয়েতে পাওয়ার আগুন লাগবো অথবা আগুন দেখাবো, তখন দেখি কি হয়। এই যে এখন আমরা আগুন দিব, এই যে আগুন বাজারটা চলতেছে এবং এই যে শেষ প্রান্তে চলতেছে, দেখেন এই যে শেষ প্রান্তে চলতেছে। আমরা এখন চলে যাবো প্রজেক্টে গিয়ে আমরা সরাসরি কাজটা করব। এই যে এটা হচ্ছে সাপোজ মনে করেন আমাদের ঘর, এটা হচ্ছে ঘরের দরজা সাপোজ মনে করেন, আর এটা হচ্ছে আমাদের ঘরের জানালাগুলা। যখন আমাদের ঘরে আগুন লাগবে তখন আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমাদের ঘরে আগুন লাগবে, কোথাও বেড়াতে যাই, তখন দেখা যায় কি আমরা যে ঘরটা পুড়ে যায়। কিন্তু আমাদের এই প্রজেক্টের মাধ্যমে আমরা আমাদের ঘরটিকে রক্ষা করতে পারি কিভাবে দেখেন। যখন আগুন লাগবে তখন আমাদের ঘরে এই যে অ্যালার্ম দিবে এবং আমাদের মোবাইলে একটা ফোন আসবে, সাথে সাথে ওই ঘরে যেখানে আগুন লাগবে সেই রুমটাতে স্বয়ংক্রিয়ভাবে পানি দিবে। সাপোজ মনে করেন এই যে ঘরটাতে আগুন লাগলো, আমরা আগুন দেখালাম। এই যে সাপোজ আগুন লাগলো, আমরা আগুন দিলাম। আগুন লাগলে এই যে অ্যালার্মের মাধ্যমে আশেপাশের লোক সচেতন হয়ে যেতে পারতেছে এবং এখানে পানি দিতেছে, এই দেখতে পাচ্ছেন পানি দিতেছে। এবং একটা মোবাইলে ফোন চলে আসছে, আপনি যেখানে থাকেন আপনার মোবাইলে একটা ফোন চলে আসবে। এই যে দেখেন ঘরে আগুন লাগছে, এই যে ফোন চলে আসে, দেখছেন। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রজেক্টটি যদি বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে লিখবেন, আর ভালো করে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।